নেপাল হিমালয় অধ্যুষিত একটি দক্ষিণ এশীয় দেশ যার সাথে উত্তরে চীন এবং দক্ষিণ পূর্ব পশ্চিমে ভারতের সীমান্ত রয়েছে। এর শতকরা ৮১% জনগণই হিন্দু ধর্মের অনুসারী। বেশ ছোট আয়তনের একটি দেশ হওয়া সত্ত্বেও নেপালের ভূমিরূপ অত্যন্ত বিচিত্র। আর্দ্র আবহাওয়া বিশিষ্ট অঞ্চল, তারই থেকে শুরু করে সুবিশাল হিমালয়, সর্বত্রই এই বৈচিত্র্যের পরিচয় পাওয়া যায়। নেপাল এবং চীনের সীমান্ত জুড়ে যে অঞ্চল, সেখানে পৃথিবীর সর্বোচ্চ ১০টি পর্বতের ৮টি অবস্থিত। এখানেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট অবস্থিত। হিমালয় পর্বতমালা। হিম যোগ আলয় সমান সমান বরফের ঘর এশিয়ার একটি পর্বতমালা যা তিব্বতীয় মালভূমি থেকে ভারতীয় উপমহাদেশকে পৃথক করেছে। আফগানিস্তান, পাকিস্তান, ভারত, চীন, নেপাল ও ভুটান এশিয়ার এই ৬ দেশে বিস্তৃত হিমালয় পর্বতমালায় মাউন্ট এভারেস্ট, কেটু, কাঞ্চনজঙ্ঘা প্রভৃতি বিশ্বের উচ্চতম শৃঙ্গগুলি অবস্থান করছে। এই পর্বতমালা থেকে বিশ্বের ৩টি প্রধান নদী সিন্ধু, গঙ্গা ও ব্রহ্মপুত্র তাদের বিভিন্ন প্রধান ও অপ্রধান উপনদী সহ উৎপন্ন হয়েছে। এভারেস্ট পর্বত বা মাউন্ট এভারেস্ট, যা নেপালে সগরমাথা, নেপালি এবং তিব্বতে চোমোলাংমা নামে পরিচিত, বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এই শৃঙ্গটি হিমালয়ের মহালম্বুর হিমাল পর্বতমালায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা ৮,৮৪৮ মিটার, ২৯,০২৯ ফুট হলেও পৃথিবীর কেন্দ্র হতে এই শৃঙ্গের দূরত্ব সর্বাধিক নয়। চীন ও নেপালের আন্তর্জাতিক সীমান্ত এভারেস্ট পর্বতের শীর্ষবিন্দু দিয়ে গেছে। এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম জানিয়েছেন, এভারেস্ট শৃঙ্গের দৈর্ঘ্য প্রস্থ হল ৩০ ফুট ও ৬ ফুট। ১৮৫৬ খ্রিস্টাব্দে ভারতের মহান ত্রিকোণমিতিক সর্বেক্ষণের ফলে এভারেস্ট পর্বতের, যা তৎকালীন যুগে এক ৫ নং পর্বতশৃঙ্গ নামে পরিচিত ছিল, উচ্চতা নির্ণয় করা হয় ৮,৮৪০ মিটার, ২৯,০০২ ফুট। ১৮৬৫ খ্রিস্টাব্দে ভারতের সার্ভেয়র জেনারেল অ্যান্ড্রিউ স্কট ওয়াহর সুপারিশে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি তার পূর্বসূরি জর্জ এভারেস্টের ১৫ নং পর্বতশৃঙ্গর নাম পরিবর্তন করে এভারেস্ট পর্বত রাখে। ১৯৫৫ খ্রিস্টাব্দে একটি ভারতীয় জরিপে এই শৃঙ্গের উচ্চতা নির্ণয় করা হয় ৮,৮৪৮ মিটার, ২৯,০২৯ ফুট, যা ১৯৭৫ খ্রিস্টাব্দে একটি চীনা জরিপ দ্বারা নিশ্চিত করা হয়। নেপাল নামটির সঠিক উৎপত্তি সম্বন্ধে জানা যায়নি, তবে সবচেয়ে জনপ্রিয় মত অনুসারে নেপাল নামটি দুটি শব্দ নে এবং পাল থেকে এসেছে, যাদের অর্থ যথাক্রমে পবিত্র এবং গুহা। তাহলে নেপাল শব্দের অর্থ দাঁড়াচ্ছে পবিত্র গুহা। নেপালের রাজধানী কাঠমান্ডুর উপত্যকায় প্রাপ্ত নিওলিথিক যুগের বেশ কিছু উপাদান এটি নির্দেশ করে যে হিমালয়ান অঞ্চলে প্রায় ৯,০০০ বছর থেকে মানুষ বসবাস করছে। এটি প্রতিষ্ঠিত যে প্রায় ২৫০০ বছর পূর্বে নেপালে তিব্বতী বার্মীয় জনগোষ্ঠীর বসবাস ছিল। ১৫০০ খ্রিস্টপূর্বাব্দে ইন্দো ইরানীয় বা আর্য জাতিগোষ্ঠী এই হিমালয়ান উপত্যকায় প্রবেশ করে। ১০০০ খ্রিস্টপূর্বাব্দের দিকে এই অঞ্চলটিতে বিভিন্ন গোষ্ঠীর জন্য স্বতন্ত্র রাজ্য ও কনফেডারেশন গড়ে ওঠে। এরকমই একটি কনফেডারেশন ছিল সাকিয়া, যার একসময়কার রাজা ছিলেন সিদ্ধার্থ গৌতম, ৫৬৩ থেকে ৪৮৩ খ্রিস্টপূর্বাব্দ, যিনি গৌতম বুদ্ধ বা শুধু বুদ্ধ নামেই পরিচিত। তিনি পবিত্র ও সাধনাময় জীবনযাপনের জন্য তার রাজত্ব ত্যাগ করেছিলেন। ২৫০ খ্রিস্টপূর্বাব্দে এই অঞ্চলটি উত্তর ভারতের মৌর্য সাম্রাজ্যের অধীনে আসে এবং পরবর্তীতে ৪র্থ শতাব্দীতে এটি গুপ্ত সাম্রাজ্যের অধীনে একটি পুতুল রাষ্ট্রে পরিণত হয়। ৫ম শতাব্দীর শেষ হতে শুরু করে পরবর্তী বেশ কিছুটা সময় শাসন করে একদল শাসক, যারা সাধারণভাবে লিচ্ছবি নামে পরিচিত। লিচ্ছবি সাম্রাজ্যের পতন ঘটে ৮ম শতাব্দীতে এবং এরই সাথে শুরু হয় নেওয়ারি যুগের। ৮৭৯ সালে নেওয়ারিদের রাজত্ব শুরু হলেও সমগ্র রাষ্ট্রের উপর তাদের নিয়ন্ত্রণ অনেকটাই অনিশ্চিত ছিল। একাদশ শতাব্দীর শেষ ভাগে নেপালের দক্ষিণাংশ দক্ষিণ ভারতের চালুক্য সাম্রাজ্যের অধীনে আসে। চালুক্যদের রাজত্বকালে নেপালের ধর্মে ব্যাপক পরিবর্তন আসে, কারণ সব রাজাই হিন্দু ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন এবং বৌদ্ধ ধর্মের প্রসারের বিপরীতে হিন্দু ধর্মের প্রচারে অবদান রাখেন।
দ্বাদশ শতাব্দীতে যেসব রাজা অধিষ্ঠান করেন তাদের নামের শেষে সাধারণ একটি শব্দ ছিল, আর তা হল মল্ল, যার অর্থ হচ্ছে কুস্তিগীর। চানগুনারায়ণ মন্দির। গোর্খারাজ পৃথ্বীনারায়ণ শাহ কয়েক দশক ধরে যুদ্ধের পর কাঠমান্ডু উপত্যকা দখল করে ছোটপট রাজ্যে বিভক্ত নেপালকে একটি রাষ্ট্রীয় সংহতি দান করেন। নেপালের ইতিহাসে এই সময় থেকে একটি শক্তিশালী কেন্দ্রীয় ঐক্যবদ্ধ রাষ্ট্র হিসেবে হিমালয় কন্যা নেপালের যাত্রা শুরু বলা যায়। এই পৃথ্বীনারায়ণ শাহকে আজকের নেপালের প্রতিষ্ঠাতা বলা যায়। বর্তমানে নেপালের রাজনীতি একটি বহুদলীয় প্রজাতন্ত্রের কাঠামোতে সংঘটিত হয়। প্রধানমন্ত্রী হলেন সরকার প্রধান। সরকারের হাতে নির্বাহী ক্ষমতা ন্যস্ত। আইনসভার উপর আইন প্রণয়নের দায়িত্ব ন্যস্ত। বর্তমানে বিদ্যা দেবী ভাণ্ডারী নেপালের রাষ্ট্রপতি এবং পুষ্প কমল দাহাল প্রধানমন্ত্রী। 2008 সালের মে মাস পর্যন্ত নেপাল একটি সাংবিধানিক রাজতন্ত্র ছিল। ওই মাসের 28 তারিখে নেপালের আইনসভা সংবিধানে সংশোধন আনে এবং নেপালকে একটি প্রজাতন্ত্রে রূপান্তরিত করে। নেপালি সেনাবাহিনী 1762 সালে গঠিত হয় এবং 2000 সাল পর্যন্ত নেপালের সেনাবাহিনীর নাম রাজকীয় নেপালি সেনা ছিল। নেপালে কোনো বিমান বাহিনী নেই, আর যেহেতু নেপালের কোনো সমুদ্র সীমানা নেই, তাই নৌবাহিনীও নেই। নেপালকে 14টি প্রশাসনিক অঞ্চলে ভাগ করা হয়েছে, যেগুলি আবার 75টি জেলায় বিভক্ত। নেপাল 14টি জোনে ভাগ করা। 75টি জেলা। নেপালের ভূপ্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ। নেপালের আকৃতি অনেকটা চতুর্ভুজের মতো, প্রায় 800 কিলোমিটার 500 মাইল দৈর্ঘ্য এবং 200 কিলোমিটার 125 মাইল প্রস্থ। নেপালের মোট আয়তন প্রায় 1,47,181 বর্গ কিলোমিটার 56,827 বর্গমাইল। ভূপ্রকৃতির বৈচিত্র্য অনুসারে নেপাল 3 ভাগে বিভক্ত: পর্বত, পাহাড়ি উঁচু ভূমি এবং নিচু সমতল ভূমি অর্থাৎ তরাই। প্রধান ভৌগোলিক ক্ষেত্র: নেপালের অর্থনীতি মূলত পর্যটন শিল্পের উপর নির্ভরশীল। প্রত্যেক বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজারো মানুষ নেপাল ভ্রমণ করে। সাম্প্রতিক সময়ে প্রচুর লোক দক্ষিণের সমতল ভূমি অর্থাৎ তরাই বসবাস শুরু করলেও এখনও দেশের সিংহভাগ মানুষ বাস করে মধ্য উচ্চভূমিতে। উত্তরের পার্বত্য অঞ্চল জনবিরল। রাজধানী কাঠমান্ডু দেশের সবচেয়ে বড় শহর এবং এর জনসংখ্যা প্রায় 8 লক্ষ। মেট্রোপলিটন এলাকায় 15 লক্ষ। নেপালি ভাষা নেপালের সরকারি ভাষা। এখানকার প্রায় 60% লোক নেপালি ভাষাতে কথা বলেন। এছাড়াও নেপালে আরও প্রায় 120টি ভাষা প্রচলিত। এদের মধ্যে মৈথিলি ভাষা প্রায় 11% বক্তা, ভোজপুরি ভাষা প্রায় 8%, মুর্মি ভাষা, নেওয়ারি ভাষা এবং মগর ভাষা উল্লেখযোগ্য। আন্তর্জাতিক কর্মকাণ্ডে ইংরেজি ভাষা ব্যবহার করা হয়। নেপালের সংস্কৃতি হিন্দু এবং বৌদ্ধ সংস্কৃতির মিশ্রণে হয়েছে। নেপালের প্রধান পর্ব বিজয় দশমী, বুদ্ধ জয়ন্তী, তিহার, লোসার আদি। নেপালের রাষ্ট্রীয় পোশাক দৌড়া সুরুয়াল পুরুষ এবং শাড়ি মহিলা। নেপালের সংস্কৃতি অনেকগুলো দেশীয়, আদিবাসী গোষ্ঠীর সংস্কৃতির সমন্বয়ে গড়ে উঠেছে, ফলে নেপাল এক বহুসাংস্কৃতিক রাষ্ট্র। নেপালের সংস্কৃতি বেশ সমৃদ্ধ এবং বৈচিত্র্যপূর্ণ, বিশেষ করে নেওয়ার জনগোষ্ঠীর সংস্কৃতি। নেওয়ার জনগোষ্ঠী অনেকগুলো পার্বণ পালন করে এবং তারা তাদের গান ও নাচের জন্য সুপরিচিত। নেপালের সাধারণ খাদ্যতালিকা ডাল ভাত তরকারি, এর সাথে থাকে আচার বা চাটনি। নিচু সমতল ভূমিতে ঘরের কাঠামো তৈরির প্রধান উপকরণ বাঁশ, গোবর মিশ্রিত কাদা দিয়ে ঘরের দেয়াল তৈরি করা হয়। এ ধরনের ঘর শীতের দিনে বেশ গরম এবং গরমের দিনে বেশ ঠান্ডা থাকে। নেপালি বৎসর 12 মাসে বিভক্ত এবং বছরের শুরু হয় মধ্য এপ্রিলে। নেপালে সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে শনিবার। নেওয়ারি সঙ্গীতে ঐকতান সৃষ্টির জন্য বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র ব্যবহৃত হয়, অধিকাংশই বাজাতে হয় ঘষে ঘষে, তবে বাঁশি ও বাঁশি জাতীয় আরও কিছু বাদ্যযন্ত্র রয়েছে। তারযুক্ত বাদ্যযন্ত্র খুব কম ব্যবহৃত হয়। সঙ্গীত রয়েছে বিভিন্ন ব্যঞ্জনার,
যা ভিন্ন ভিন্ন ঋতু এবং উৎসবকে মূর্ত করে তোলে। যেমন পাহান-চারে সঙ্গীত পরিবেশিত হয় অত্যন্ত দ্রুত লয়ে এবং দাপা সঙ্গীত পরিবেশিত হয় খুব ধীর লয়ে। কিছু বাদ্যযন্ত্র আছে যেগুলো শুধুমাত্র যন্ত্রসঙ্গীতেই ব্যবহৃত হয়, যেমন ধিমাই ও ভুশিয়া। ধিমাই বাজে সবচেয়ে উচ্চ গ্রামে। পাহাড়গুলোতে ভিন্ন ভিন্ন জনগোষ্ঠীর নিজস্ব সঙ্গীত রয়েছে, লোকগীত বা লোক দোহারি অত্যন্ত জনপ্রিয়। লোকগাথা নেপালি সমাজ ও সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে মিশে আছে। চিরায়ত লোকগল্পগুলোর মূলে রয়েছে দৈনন্দিন বাস্তবতা, প্রেম ভালোবাসা, যুদ্ধবিগ্রহ, দানব, দেবতা, যার মধ্য দিয়ে প্রকাশ পায় প্রচলিত বিশ্বাস ও সংস্কৃতি। অনেক নেপালি লোককাহিনী গান ও নাচ সহযোগে পরিবেশিত হয়। বন্যপ্রাণী বৈচিত্র্য নেপালের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। অত্যন্ত ঠান্ডা থেকে উষ্ণপ্রধান আবহাওয়ার তারতম্যের জন্য নেপালে উদ্ভিদ ও প্রাণীজগতে এক বিরাট বিভিন্নতা বা বৈচিত্র্য আছে। বন্যপ্রাণী পর্যটন এই দেশের অন্যতম পর্যটন। এখানে কিছু বন্যপ্রাণী আছে যা একমাত্র নেপালে দেখা যায়, যেমন স্পিনি ব্যাবলার। নেপালেই বিভিন্ন প্রজাতির রডোডেন্ড্রন দেখা যায়। নেপালে বন্যপ্রাণী সংরক্ষণের জন্য অনেকগুলি জাতীয় উদ্যান স্থাপন করা হয়, যার মধ্যে গুরুত্বপূর্ণ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হল সাগরমাথা জাতীয় উদ্যান ও চিতওয়ান জাতীয় উদ্যান। কাঠমান্ডু প্রায় ৩ মিলিয়ন জনসংখ্যা নিয়ে নেপালের রাজধানী এবং বৃহত্তম শহর। কাঠমান্ডু মেট্রোপলিটন অঞ্চল, যার মধ্যে ললিতপুর, ভক্তপুর, কীর্তিপুর এবং আরও কয়েকটি শহর রয়েছে, এর জনসংখ্যা প্রায় ৬ মিলিয়ন। কাঠমান্ডু হিমালয় পর্বত অঞ্চলের বৃহত্তম মহানগরও। নেপালি এবং নেওয়ারি এই শহরে সর্বাধিক কথ্য ভাষা। কাঠমান্ডু, যা মন্দিরের শহর নামেও পরিচিত, মধ্য নেপালের বাটি আকারের কাঠমান্ডু উপত্যকায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৪০০ মিটার (৪৬০০ ফুট) উচ্চতায় অবস্থিত। ঐতিহাসিকভাবে নেপাল মন্ডালা হিসাবে অভিহিত করা হয় এবং এটি নেয়ার সংস্কৃতির আবাসস্থল, হিমালয়ের পাদদেশের এক বিশ্বব্যাপী নগর সভ্যতা। নেপালি অভিজাতদের প্রাসাদ, মন্দির এবং উদ্যানের আয়োজক ছিল। এটি ১৯৮৫ সাল থেকে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার সার্ক সদর দপ্তর ছিল। আজ এটি ২০০৮ সালে প্রতিষ্ঠিত নেপালি প্রজাতন্ত্রের সরকারের আসন এবং নেপালি প্রশাসনিক ভূগোলের ৩ নং প্রদেশের অংশ। কাঠমান্ডু বহু বছর ধরে নেপালের ইতিহাস, শিল্প, সংস্কৃতি এবং অর্থনীতির কেন্দ্রস্থল এবং রয়েছে। হিন্দু ও বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠের মধ্যে এটির বহুবিধ জনসংখ্যা রয়েছে। এটি নেওয়ার্সের বাড়িও। ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব কাঠমান্ডুতে বসবাসকারী মানুষের জীবনের একটি বড় অংশ গঠন করে। পর্যটন অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। ২০১৩ সালে ট্রিপ অ্যাডভাইজার দ্বারা কাঠমান্ডু বিশ্বের শীর্ষ ১০ আগত ভ্রমণ গন্তব্যের মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছিল এবং এশিয়ার মধ্যে প্রথম স্থান অর্জন করেছে। ২৫ এপ্রিল ২০১৫তে কাঠমান্ডুর ৮.৮ মাত্রার ভূমিকম্পের ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। কিছু ভবন পুনরুদ্ধার করা হয়েছে এবং কিছু পুনর্নির্মাণের প্রক্রিয়াধীন রয়েছে। Nepal, officially the Federal Democratic Republic of Nepal, is a landlocked country in South Asia. It is mainly situated in the Himalayas, but also includes parts of the Indo-Gangetic Plain. It borders the Tibet Autonomous Region of China to the north, and India in the south, east, and west, while it is narrowly separated from Bangladesh by the Siliguri Corridor, and from Bhutan by the Indian state of Sikkim. Nepal has a diverse geography, including fertile plains, subalpine forested hills, and 8 of the world's 10 tallest mountains, including Mount Everest, the highest point on Earth. Kathmandu is the nation's capital and the largest city. Nepal is a multi-ethnic, multilingual, multi-religious, and multicultural state, with Nepali as the official language. The name Nepal is first recorded in texts from the Vedic period of the Indian subcontinent, the era in ancient Nepal when Hinduism was founded, the predominant religion of the country. In the middle of the first millennium BC,
Gautama Buddha, the founder of Buddhism, was born in Lumbini in southern Nepal. Parts of northern Nepal were intertwined with the culture of Tibet. The centrally located Kathmandu Valley is intertwined with the culture of Indo-Aryans, and was the seat of the prosperous Newar Confederacy known as Nepal Mandala. The Himalayan branch of the ancient Silk Road was dominated by the valley's traders. The cosmopolitan region developed distinct traditional art and architecture. By the 18th century, the Gorkha kingdom achieved the unification of Nepal. The Shah dynasty established the Kingdom of Nepal and later formed an alliance with the British Empire, under its Rana dynasty of premiers. The country was never colonized but served as a buffer state between Imperial China and British India. Parliamentary democracy was introduced in 1951 but was twice suspended by Nepalese monarchs, in 1960 and 2005. The Nepalese Civil War in the 1990s and early 2000s resulted in the establishment of a secular republic in 2008, ending the world's last Hindu monarchy. The Constitution of Nepal, adopted in 2015, affirms the country as a secular federal parliamentary republic divided into 7 provinces. Nepal was admitted to the United Nations in 1955, and friendship treaties were signed with India in 1950 and China in 1960. Nepal hosts the permanent secretariat of the South Asian Association for Regional Cooperation, SARC, of which it is a founding member. Nepal is also a member of the Non-Aligned Movement and the Bay of Bengal Initiative. The Nepalese armed forces are the 5th largest in South Asia, and are notable for their Gorkha history, particularly during the World Wars, and has been a significant contributor to United Nations peacekeeping operations. According to Hindu mythology, Nepal derives its name from an ancient Hindu sage called Na, referred to variously as Namuni or Nemi. According to Pashupati Purana, as a place protected by Na, the country in the heart of the Himalayas came to be known as Nepal. According to Nepal, Mahatmya Nemi was charged with protection of the country by Pashupati. According to Buddhist mythology, Manjushri Bodhisattva drained a primordial lake of serpents to create the Nepal Valley and proclaimed that Adi Buddha Na would take care of the community that would settle it. As the cherished of Na, the valley would be called Nepal. According to Gopalarajamsha Valley, the genealogy of ancient Gopala dynasty, compiled 1380 Nepal, is named after Nipa the cowherd, the founder of the Nepali scion of the Abhiras. In this account, the cow that issued milk to the spot at which Nipa discovered the Jyotirlinga of Pashupatinath upon investigation, was also named Na. Norwegian Indologist Christian Lassen had proposed that Nepala was a compound of Nipa, and so Nepala meant abode at the foot of the mountain. He considered Namuni to be a fabrication. Indologist Sylvain Levi found Lassen's theory untenable but had no theories of his own, only suggesting that either Nuera is a vulgarism of Sanskritic Nepala, or Nepala is Sanskritization of the local ethnic. His view has found some support, though it does not answer the question of etymology. It has also been proposed that Nipa is a Tibeto-Burman stem, consisting of Na, cattle, and Pa, keeper, reflecting the fact that early inhabitants of the valley were Gopalas, cowherds, and Mahispalas, buffalo herds. Sunidhi Kumar Chatterjee believed Nepal originated from Tibeto-Burman roots, Na, of uncertain meaning, as multiple possibilities exist, and Pala or Bal, whose meaning is lost entirely. In the 11th century, a powerful empire of Khas people emerged in western Nepal, whose territory at its highest peak included much of western Nepal as well as parts of western Tibet and Uttarakhand of India. By the 14th century, the empire had splintered into loosely associated Bais Rajyas, literally 22 states as they were counted. The rich culture and language of the Khas people spread throughout Nepal and as far as Indochina in the intervening centuries. Their language, later renamed the Nepali language, became the lingua franca of Nepal as well as much of northeast India. In southeastern Nepal, Simrangar annexed Mithila around 1100 AD, and the unified Tirhut stood as a powerful kingdom for more than 200 years, even ruling over Kathmandu for a time. After another 300 years of Muslim rule,
Tirhut came under the control of the Sens of Makawampur in the eastern hills. A confederation of corrupt principalities ruled the area between Kathmandu and Bengal. In the Kathmandu Valley, the Mallas, who make several appearances in Nepalese history since ancient times, had established themselves in Kathmandu and Patan by the middle of the 14th century. The Mallas ruled the valley first under the suzerainty of Tirhut but established independent reign by late 14th century as Tirhut went into decline. In the late 14th century, Jayasthiti Malla introduced widespread socio-economic reforms, principal of which was the caste system. By dividing the indigenous non-Aryan Buddhist population into castes modeled after the four-Varna system of Hinduism, he provided an influential model for the Sanskritization and Hinduization of the indigenous non-Hindu tribal populations in all principalities throughout Nepal. By the middle of the 15th century, Kathmandu had become a powerful empire which, according to Kirkpatrick, extended from Dagarki